আজকে আমাদের বাড়ি ছিল ছাদ ঢালাই, একদম লাস্ট ছাদ ঢালাই এটা। তো দেখো চিলেকোঠার ছাদ যেটাকে বলে সেইটা আর কি। ছাদটা খুব একটা বড় না, তাই তাড়াতাড়ি ঢালাইটা হয়ে গিয়েছিল। তো ছাদ ঢালাই উপলক্ষে আজকে বাড়িতে রান্না হলো দেশি মুরগির ঝোল। আজকে কাকিমণি রান্নাটা করছিল, তো সব কিছু বাটা মশলা দিয়ে রান্নাটা হচ্ছিল। দেখো মশলাগুলো সব মাংসটার মধ্যে মেখে নিচ্ছিল। মাংসটা ভালোই চর্বি হয়েছিল, সেটাই দেখাচ্ছিল কাকিমণি। তো আর হ্যাঁ, এটা কিন্তু রান্না হয়েছে পেঁয়াজ রসুন ছাড়া চুই ঝাল দিয়ে। তো দেশি মুরগির ঝোল পেঁয়াজ রসুন ছাড়া চুই ঝাল দিয়ে তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।